ছোট্টবেলা শব্দটা শুনলেই বুকের ভিতর কেমন করে কেঁপে ওঠে, তাই না? একটা সময় ছিল কাঁদলে কেউ না কেউ এসে বুকে টেনে নিত। একটা সময় ছিল বিকেল মানে বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন খেলায় মেতে ওঠা। সম্পূর্ণ শরীরে তখন ধুলো মাখা থাকতো। আজ আমাদের হাতে দামি ফোন, পকেটে কিছু টাকা হলেও আছে, কিন্তু ওই দিনগুলোর মতো শান্তি আর নেই। চলেন আজকে ফিরে যাই সেই স্মৃতির পাতায়, যেখানে আমরা হারিয়ে ফেলেছি নিজেকে নিজেরাই। মনে পড়ে বিকাল হলেই ছোট্ট পাকা রাস্তা ধরে আমরা ছুটে যেতাম মাঠে। একটা বল, ছেঁড়া ঢোলা কাপড় পরে, আর চিৎকার করতে করতে গলা বসে যেত, তবুও যেন কোনোভাবেই খেলা থামতো না। আর আমাদের মা পিছন থেকে এসে ডেকে বলতেন, এত দেরি করে খাস না বাবা, পেট ব্যথা করবে। আর তখন লুকিয়ে বলতাম, একটু পরে আসছি মা। সেই একটু পরেই আর কখনো ফেরত আসেনি। আজ মা আছেন ঠিকই, কিন্তু আমি ফোনে বলি, মা আমি কাজে ব্যস্ত আছি, পরে কথা বলি। একটা সময় ছিল মা হাতে করে খাইয়ে দিতেন, এক প্লেটে সবাই মিলে ভাগ করে খাওয়ার যে সুখটা ছিল, আজ অনেক টাকা দিয়েও হয়তো সেটা কিনা যাবে না। স্কুলে নতুন বই পেলেই খুশিতে যেন বুকটা ফুলে উঠত। আর যেদিন পেন্সিল কিংবা কলম হারিয়ে ফেলতাম, তখন কাঁদতাম। কাঁদতে কাঁদতে মাকে এসে বলতাম, তখন মা মাথায় আদর করিয়ে বলতো, আরে বাবা আর কাঁদিস না, সকাল হলেই নতুন একটা কিনে দেবনি। আজ বুঝি তখন মা যে আদরটা করে দিতেন, সেই আদরটা এখন লাখ টাকাও কিনে পাওয়া যাবে না। আমার বাবা সন্ধ্যার পর বাড়ি ফিরতেন পরিশ্রম মাখা মুখ নিয়ে, কিন্তু হাতে থাকতো আমার জন্য খাবার। আর তখন বাবা বলতেন, বাবা পড়াশোনা কর, তোকে অনেক দূরে যেতে হবে বাবা। আর আমি তখন বলতাম, আমি জীবনে কখনো বড় হলে তখন তোমাকে কাজ করতে দিব না বাবা। কিন্তু জীবন পাল্টে গেল, আমি বড় হলাম, শহরে এলাম, কাজ করতে শিখলাম। আর বাবা মা তারা থেকে গেলেন সেই ভাঙ্গা ছাদের নিচেই। এখন আমার হাতে ব্যস্ততা, চারপাশে ইট পাথরের দেওয়াল, কিন্তু ছোট্টবেলা সেই বিকেলগুলোর মতো আর কোথাও শান্তি খুঁজে পাই না। এখনও মাঝে মাঝে ঘুমের ঘরে চমকে উঠি, মনে হয় মা ডাকছে, এই খোকা ভাত খেয়ে নে। চোখ মেলে দেখি আমি একা, আমার মা আমার সেই ভাঙা ঘরের নিচে বসে, কেবল শীত হয়ে গেছে। সময়ের স্রোতে আমরা বড় হয়ে যাই, কিন্তু ছোট্টবেলাটা থেকে যায় ঠিক আগের জায়গাতেই, অপেক্ষায়। যদি তুমি পারো ফিরে তাকাও মায়ের চোখে, বাবার ক্লান্ত মুখে, একবার জড়িয়ে ধরো, এই মানুষগুলো চিরকাল থাকবে না, কারণ শেষ বিকেল আর কখনো ফিরে আসে না। আসে না মায়ের ডাকা সেই ডাক, আসে না পুকুর ঘাটে মার্বেল খেলার দিনগুলো, ফিরে আসে না ঘুরে উড়ানো সেই দিনগুলো, ফিরে আসে না ফুটবল খেলানোর সেই দিনগুলো, ফিরে আসে না ছোট্ট বড় সকলে একসাথে মিলে গোলা ছোট খেলানোর সেই দিনগুলো, ফিরে আসে না নদীতে ঝাপাঝাপি করার সেই দিনগুলো।